বলিয়া খুলাবে মাতরুলি বালা আর খুলাবে গলার জনরা কি বৌমা গো খুলে দেবে তোর অষ্ট অলঙ্কার শিরে মাথালবে জল খুলে দেবে তোর বাগার বল বৌমা গো ধুয়ে দেবে তোর পায়ের আলতা সিঁদুর মা মুছিয়ে দেবে আর শাখা তোর ভেঙে দেবে বৌমা গো ভেঙে দেবে তোর হাতে শাখা শাড়ি মা খুলিয়ে দেবে সাদা শাড়ি করিয়ে দেবে বৌমা গো গরিব বাচ্চা মোর বিধবার মরতি ওই আবার শিব মন্দিরে গিয়ে তোর সমস্ত অষ্ট অলঙ্কার খুলে দিয়ে শিব ঠাকুরকে বলবি ও গো শিব ঠাকুর আমার মতো কাউকে যেন না কাঁদায় বেশ বাবা আপনার কথাটি আমি অক্ষরে অক্ষরে পালন করব আমি চলেছি বাবা আমি আসতে পারি আসি তোমরা বিদায় বিদায় বাবা ওই মালাকার ভেলা পৌঁছে দিয়েছে গাঙ্গরিয়ার ঘাটে দেখ আমার পাগলি বৌমা কাঁদতে কাঁদতে দৌড়ে চলে যাচ্ছে গাঙ্গরিয়ার ঘাটে বৌমাকে আমি কথা দিয়েছি লক্ষিন্দরকে বৌমার কোলে আমরা তুলে দেব আমরা দুজন মিলে এই লক্ষিন্দরকে কি করে নিয়ে যাব শ্মশানে নিয়ে গেলে অন্তত 4টি লোকের দরকার হয় কাঁধে দেওয়ার মতো সাপের ভয়ে কেউ আসছে না আমার চাম্পকনগরে আমার চাম্পকবাসীরা তাদেরকে বল আমার লক্ষিন্দরের শেষের দিনে আমাদের সঙ্গ দিতে শুধু একটি করে দিয়ে এক মুঠি করে মাটি দিয়ে পথের সম্বলটুকু করে দো চম্পকনগরবাসীগণ তোমরা সাপের ভয়ে দূরে থেকো না ভাই এসো তোমরা সবাই ছুটে এসো এই লক্ষিন্দরের শেষ যাত্রার পথে সম্বল হিসাবে এক মুষ্টি মাটি একটি করে দিয়ে তোমরা তার যাওয়ার সম্বলটুকু করে দাও ভাই এসো এসো আমার চাম্পকবাসীরা আমাদের সঙ্গ দাও আমাদের সঙ্গ দাও মরে
পিতা হয়ে পুত্র আজি ভাষা অবসাগরে বারো গলা ধন আছে মোর 13 ও গলা সোনা কপালতে পুত্র নাই রে খাইবে এ কুরবা জনা দুঃখী আর দুঃখ কেমন ভাই পথে ভাগু বুহারি তারও চায়ে দেখো বৌমা মোর কাছা চুলে হারি এক সাত পুত্র জন্মি দিলেন মোর ঘরে আর হত ভাগার কর্ম দোষী বাপ ছাড়ি দিলেন সকলে দুঃখী আর দুঃখ কেমন ভাই পারে পুরে কাটা তারও চায়ে অগ্নি দুঃখ যার মরে গাভুর বেটা পিতা হয়ে পুত্র আজি ভাষা অবসাগরে আরে দশক দিগের দশক মুনি ভাই হরি হরি বলে হরি বল হরি বল হরি বল হরি বল ও কি রে আরে ভাসে বালি সাগরের জলে এবার প্রথমে ভাসিল বালি গঙ্গরীর জলে
ঘাটে বালি কূপ নিত হইল পাটনি ঘাট আসিল ও দীনবন্ধু